কিরকম? সব জায়গায় তো অনেক ক্ষতি হয়েছে। This is ABC News, agtlive. সব জায়গায় তো অনেক ক্ষতি হয়েছে। 3 দিন সমানে বৃষ্টি, তো ঢেঁড়স গাছ মরে গেছে, তারপরে পুঁইশাক লাগিয়েছে, পুঁইশাকও একদম নষ্ট হয়ে গেছে, ডাটাও নষ্ট হয়ে গেছে। তারপরে মেলার বিচি ফেলাইছে, এটি নষ্ট হয়েছে, সব কিছুই নষ্ট হয়েছে এদিকে সবারই, শুধু আমরা না, সবাই। কি কারণে নষ্ট হচ্ছে? তো বৃষ্টি, শিলাবৃষ্টি, সেদিন রাত্রেবেলা শিলাবৃষ্টি হলো, শিলা পড়ে নষ্ট হয়েছে। আর অতিরিক্ত বৃষ্টি তো সব কিছুই নষ্ট হয়ে যাবে। কত টাকা আনুমানিক মানে ক্ষতি আপনাদের এই ক্ষেতে? কত টাকা আনুমানিক? আনুমানিক অনেক টাকা হয়তো, কয়েক হাজার, 3-4 হাজার টাকা হবে, মানে বৃষ্টি আর কি। বা এমনি সবজি হলে তো আরো অনেক টাকা পাওয়া যেত। কোন জায়গায় এটা এলাকাটা? এটা তো লঙ্কামুড়া সংলগ্ন। মশাকে তাই তো বৃষ্টি হয়েছে, সবজি নষ্ট হয়েছে, ফুলকপি নষ্ট হয়েছে, টমেটো আছে নষ্ট হয়েছে, ডাটা মোটামুটি আছে, তো ফুলকপিটি নষ্ট হয়েছে বেশি। কি কারণ? কি কারণ? তো বৃষ্টি। কিছুদিন ধরে হ্যাঁ, এই তো 3-4 দিন ধরে বৃষ্টি হয়েছে। জানি না অবস্থা কি হয়েছে, পুরা একবারে পুরা গেছে গা, পুরা ক্ষেত। ও টমেটো আছে, টমেটো মজা গেছে গা। কোন জায়গায় এটা? তেলঙ্গামা ঘুষপাড়া। আমার বন্যা ক্ষেত মারি গেছে, বন্যা ডেঙ্গা অনেক কিছু অবস্থা হয়ে গেছে। কি কারণে? এই যে বৃষ্টি হয়েছে, হিল পড়ছে। মানে কিরকম আনুমানিক ক্ষতি হয়েছে আপনার? ওইসে তো বাবা করতেছে। কোনো কাজে লাগবে না।